আজকে আমরা বিল করব 14,000 টাকার ভিতরে একটা বেস্ট গেমিং পিসি বিল্ড। এই পিসি বিল্ডে প্রসেসর হিসেবে ব্যবহার করছি ইন্টেল Core i3-10100F। এতে 4 কোরস and 8 থ্রেড রয়েছে। এটা বেস ফ্রিকোয়েন্সি 3.6 GHz and ম্যাক্স টার্বো ফ্রিকোয়েন্সি 4.3 GHz and এতে 6 MB L3 ক্যাশ রয়েছে। এটা 65 ওয়াট TDPর সাথে আসে। এটার বর্তমান বাজার মূল্য 7,500 টাকা। এবং মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি গ্যালাক্সি S410M মাদারবোর্ড। এটা ইন্টেলের 10 Gen CPU সাপোর্ট করে। 2 RAM স্লট রয়েছে 1 পিসে 16 and 2 পিসেই 1 স্লট রয়েছে 1 M.2 স্লট and 4 SATA পোর্ট রয়েছে। আরও বেশি ফিচার রয়েছে। এটার বর্তমান বাজার মূল্য 6,700 টাকা। এবং র্যাম হিসেবে ব্যবহার করছি PNY XLR8 8GB DDR4 3200 MHz RAM। এটা বর্তমান বাজার মূল্য 2,800 টাকা। আপনারা যদি 1080p মিডিয়াম টু হাই সিরিজে গেমিং করেন তাহলে র্যাম কনজিউম হবে প্রায় 6 to 7 GB। এবং গ্রাফিক কার্ড হিসেবে ব্যবহার করছি Zotac Gaming G4 GTX 1615 Super। এতে 4GB GDDR6 টাইপ মেমোরি রয়েছে। এটার কুলার কোর্স 1280 and কোর ক্লক বুস্ট 1725 MHz আর মেমোরি ক্লক 12 Gbps আর বুস্ট টাইপ 128B। এটা বর্তমান বাজার মূল্য 14,500 টাকা। আপনারা এই গ্রাফিক কার্ড দিয়ে 1080p হাই রিফ্রেশ রেট গেমিং করতে পারবেন। এবং স্টোরেজ হিসেবে ব্যবহার করছি PNY CS2040 256GB M.2 SATA ZT। এটার রিড স্পিড 516 Mbps and রাইট স্পিড 540 Mbps। এটা বর্তমান বাজার মূল্য 2,800 টাকা। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি Corsair CV450 450W 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। এটা বর্তমান বাজার মূল্য 3,200 টাকা। এই পিসি প্রায় পাওয়ার কনজার্ভ করে 250 ওয়াট। এর জন্য 350 ওয়াট পাওয়ার সাপ্লাই ইনাফ। 450 ওয়াট পাওয়ার সাপ্লাই ব্যবহার করার কারণ হলো আপনারা যদি ফিউচারে পিসি আপডেট করতে চান করতে পারবেন। এবং চেসিস হিসেবে ব্যবহার করছি ডিপকুল মাস্টার 30 মিনি টাওয়ার চেসিস। এটা বর্তমান বাজার মূল্য 2,200 টাকা। এই পিসি বিল্ডের টোটাল প্রাইস আছে 39,800 টাকা।